আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই সোনালিকা ট্র্যাক্টর, এই সোনালিকা ট্র্যাক্টরে আজকে একটা অফার দিয়ে দেবো। 10,000 টাকা অফার। সোনালিকা ট্র্যাক্টর কিনলেই 10,000 টাকা অফার তো আপনারা পাবেন। তো ঈদ ঈদ উপলক্ষে, কিন্তু যারা ঈদের আগে কিনবেন তাদের জন্য। তো এখন আমি যে ট্র্যাক্টরটি দেখাচ্ছি, এটা আইসার 480। এটা বায়না হয়ে গেছে অলরেডি, অনেক দিন হইলো। তো ওটা ওনার আর 2-3 দিন সময় আছে, ওনার এর মধ্যে নিয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু বেশ কিছু কালেকশন আসবে ট্র্যাক্টরের, পুরাতন ট্র্যাক্টরের। মোটামুটি ওই যে যেমন স্বরাজ ট্র্যাক্টরটি আসলো, আজকে ভিডিওটা আনলাম। এই স্বরাজ ট্র্যাক্টরটি কিন্তু কালকে রাত্রে বায়না হয়ে গেছে, এবং কালকে রাতে কারেন্ট ছিল না, এই কারণে ভিডিও দিতে পারি নাই। তো 19,000 টাকা বায়না হয়ে গেছে। তো ওনারা রোজার শেষের দিকে নিতে চাইছে। তো জিলাস ভাই রোজার শেষের দিকে নিতে চাইছে না, ঈদের আগেই নিবে। তো ঈদের আগেই নিয়ে যাবে। তো ওই যে এক প্রবাসী ভাইয়ের ট্র্যাক্টর, তো ওটা আমরা মানে একটু ওয়াশ করছি। একবার ওয়াশ করছি, আর একবার একটু ভালো করে পরিষ্কার করে তো ওই ট্র্যাক্টরটি আর কি পলিথিন দিয়ে ঢেকে রাখবো। উনিও টাকা পয়সা দিবে মানে রোজার শেষের দিকে, তো 29-30 তারিখের দিকে। তো এই যে স্বরাজ 744 ছিল। তো আজকে ভিডিওটা আনলাম। তো যেহেতু সোনালিকা ট্র্যাক্টরের অফার দিব, তো এই স্বরাজ 744টা বিক্রি হয়েছে। আপনাদেরকেও জানাই দেই, আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল। তো স্বরাজ 744 আমাদের এখানে যেটা ছিল, এটা বিক্রি হয়ে গেছে। এবং এই কালাম ভাইয়ের যে পার্সোনাল ট্র্যাক্টরটি আছে, এই টাফে 45, উনি এই সিজন চাষ করতে চাইছিল। তো এই ট্র্যাক্টরটি কিন্তু মোটামুটি ভালো। তো এটাও কিন্তু এবারে কম প্রাইজেরই একটা ট্র্যাক্টর। তো এটার দাম রাখা হয়েছিল 3,50,000 টাকা। তো এর মধ্যে দাম দর চলছে। তো এটাও কিন্তু আপনারা আর কি নিতে পারেন চাষ করার জন্য। তো আসলে এখানে যে ট্র্যাক্টরগুলো মোটামুটি বেশ কিছু ট্র্যাক্টর বায়না হয়ে আছে। ওই যে পিছনে যে মাহামন 5450, এটাও বায়না হয়ে আছে, প্রবাসী ভাই কিনছে। ওটাও হয়তো অল্প টাকার ট্র্যাক্টর, কিন্তু বেশ কিছু টাকা কালাম ভাইয়ের এখানে বন্ধ হয়ে আছে, টাকা পয়সা। তো এরপরে কিছুদিনের মধ্যে আর কি, তো ঈদের আগে আগে বেশ কিছু কালেকশন আসবে সোনালিকা ট্র্যাক্টরের, আরও কিছু ট্র্যাক্টর নিয়ে আসবে কালাম ভাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে টাফের 45 যে ট্র্যাক্টরটি, এটা কিন্তু আপনারা কালাম ভাইয়ের কাছে পাবেন, আপনারা চাষ করতে পারবেন। এই সিজনে কালাম ভাই যেহেতু চাইছিল যে উনি এটাতে চাষ করবে। তো গাড়ির কালার কন্ডিশনটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে, দেখেন। ডিজিটাল মিটারের একটি ট্র্যাক্টর, হ্যাঁ। এবং সামনের যে বড় যে টায়ারগুলো আছে, এই টায়ারগুলো রাবারিং, এবং সামনের টায়ারগুলো অরিজিনাল। গাড়ি মোটামুটি কন্ডিশন কিন্তু ভালো আছে। তো দাম হিসাবে কন্ডিশন অনেকটাই ভালো আছে। তো এই ট্র্যাক্টরটি 3,50,000 টাকা, অল্প কিছু টাকা ডিসকাউন্ট আছে, হ্যাঁ। তো দাম আরও বাড়তি ছিল। তো যেহেতু কালাম ভাইয়ের বেশ কিছু ট্র্যাক্টর বায়না হয়েছে, এই কারণে কিন্তু উনি বেচতে যায় নাই। তো এখন আবার নতুন করে মানে বেচার সিদ্ধান্ত নিচ্ছে আর কি। তো এই যে সোনালিকা ট্র্যাক্টরের যেটা অফার আমি দিছি, ডিসকাউন্ট যেটা দিছি আপনাদেরকে, তো 10,000 টাকা এই রমজানে বিক্রি হইলে মানে 10,000 টাকা ডিসকাউন্ট। তো ট্র্যাক্টরটি কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, যেমন সামনের ওয়েট থেকে শুরু করে সব কিছু মোটামুটি ভালো আছে। এবং ওপরটা দেখেন, ওপরের কালার কন্ডিশন তো সবই ভালো আছে এই গাড়িটা। তো এটা কিন্তু আপনারা চাষের ট্র্যাক্টর, চাষ বা টলি দুটোই চালাইতে, মানে চাষ বা টলি দুইটাই চালাইতে পারবেন। সামনে যে টায়ার, এমআরএফ টায়ার লাগানো আছে, টায়ার এবং মানে চারটা টায়ার নতুন, মানে চারটা যে টায়ার আছে চারটা নতুন, এবং ভেতরের কালার কন্ডিশন দেখেন। এটা হচ্ছে আপনার সিটের নিচে, এটা হচ্ছে হাইড্রোলিক লিভার, এবং গিয়ারের যে লিভারগুলো, টিয়ার বক্স এগুলা। এটা হচ্ছে 17 সালের মডেল। ইঞ্জিনের কালার কন্ডিশন, এবং এর গাড়িটার খালি হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়েছে। এটা হাইড্রোলিক পাম্প, এই পাম্পটাই শুধু চেঞ্জ করা হয়েছে। এবং বড় টায়ার ফুল বিট, এটাও এমআরএফ টায়ার। এই যে রোটাভেটার লাগানো হয়েছে, এই ট্র্যাক্টরটির সাথে রোটাভেটার যেটা লাগানো হয়েছে, এটা হচ্ছে আপনার সোনালিকার একটা রোটাভেটার। সোনালিকার রোটাভেটার। তো এই ট্র্যাক্টরটিতে কোথাও কোনো সমস্যা নাই, যেহেতু অফার দিছি বিধায় ভাববেন যে হয়তো সমস্যা আছে। তো কোনো সমস্যা নাই, টাকার সংকটে কিন্তু বিক্রি করা, যেহেতু নতুন কালেকশন আসতেছে, টাকার প্রয়োজন, বেশ কিছু ট্র্যাক্টর কেনা হয়েছে, আগামীতে ঢুকতেছে আর কি। দেখেন ভেতরটা দেখাচ্ছি, এই যে ভেতরের অবস্থা। ব্যাটারি নতুন, এবং দেখেন সব কিছুই কিন্তু ইনটেক না। হাইড্রোলিক তো আটকেছে।
তো এই হচ্ছে ভেতরের অবস্থা, কোথাও কোনো খোলা ফিটিং হয় না, এই যে ভেতরটা দেখেন। সব কিছু চকচকে আছে কিন্তু। তো এখন আমি আপনাদেরকে চালায় দেখাবো। আমি নিজে চালায় দেখলাম, কোথাও কোনো সমস্যা নেই, গিয়ার বক্স, হাইড্রোলিক এসব সবই ঠিক আছে। তবে এটা আপনারা চাইলে, যেহেতু রোটারটাও ভালো আছে, চাইলে চাষ করতে পারবেন। এবং এই যে টাফের যে 45, এটা দিয়ে কিন্তু আপনারা এটাও নিতে পারেন, এটা ট্রলি চালানোর জন্য। মোটামুটি একটি ফ্রেশ কন্ডিশনের ট্র্যাক্টর, তো 1,80,000 টাকা দাম। এবং মাহিন্দ্রা 275, এটাও কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে আছে। স্টার্ট থেকে শুরু করে সব কিছুই মোটামুটি ভালো। তো এর আগে আমি ভিডিওতে চালায় দেখাইছিলাম এই গাড়িটা। এটারও দাম পড়বে কিন্তু আপনাদের বলে রাখি 1,80,000 টাকা, এটাই মোটামুটি ফিক্সড। মাহিন্দ্রা 275 অনেকটাই চাহিদাজনক, আর তেল খরচও কম। টাফের 45 থেকে মাহিন্দ্রা 275 তেল খরচ অনেকটাই কম। তো বেশ কিছু ট্র্যাক্টর পাবেন। আর এই সোনালিকা ট্র্যাক্টরে কিন্তু অফার চলতেছে, 10,000 টাকা অফার এই রমজানে নিলে আর কি।